বলে চলুন বন্ধুরা জেনে নেই বিপজ্জনক 5টি বিলুপ্ত প্রাণীর সম্পর্কে, যাদের সম্পর্কে জানলে আপনি সত্যিই চমকে যাবেন। বন্ধুরা, ভিডিওর শেষের প্রাণীটি এতটাই ভয়ঙ্কর হতে চলেছে যে যেটাকে দেখলে আপনি অবাক হবেন। তাই কোনো কিছু মিস না করতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। নাম্বার 5, সিমিলোটন। এটাকে পৃথিবীর সবথেকে বড় বাঘ বলে মনে করা হয়, যারা বড় বড় জঙ্গলে থাকতো। এই বাঘের ওজন প্রায় 400 কেজি পর্যন্ত হতো। এই বাঘের দুটি দাঁত সামনের দিকে বের হয়ে থাকতো, আর এই বাঘকে সাউথ আমেরিকাতে পাওয়া যেত। এদের ভিতর এমন অনেক গুণ পাওয়া যায় যে এরা সবসময় দলবদ্ধভাবে থাকতো, আর এরা আজকের বাঘদের থেকে প্রায় 1.5 গুণ বড় ছিল।